কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি মৌমিতা। আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের দিনটা হলো শুক্রবার আর এখন ওই 8:30 মতো বাজে। ঘুম তো অনেক আগেই ভেঙে গিয়েছে, সেই ভোর 4টা থেকে জেগে আছি। প্রতিদিন ভোরের দিকে ছেলের ডাইপার চেঞ্জ করতে হয়, আর সেই ডাইপার চেঞ্জ করতে গিয়ে কোনো দিন এমন ঘুম ভেঙে যায় যে আর দ্বিতীয়বার ঘুমই আসে না। আর অত ঠান্ডার মধ্যে উঠে করবোটাই বা কী? বাইরে আলো ফুটতে ফুটতে প্রায় 6টা বেজে যায়। আর জানেন তো, এই যদি দ্বিতীয়বার ঘুমিয়ে পড়ি তাহলে আর 9টা 10টার আগে সকালে ঘুম ভাঙে না। এই হয়েছে এক মুশকিল আমার। আর যেদিন ঘুম থেকে উঠতে উঠতে 10টা বেজে যায়, সেদিন আর কি বলবো, উঠে তড়িঘড়ি করে কোনো রকমে ব্রেকফাস্ট করে ছেলেকে খাইয়ে রান্না করে ঘরটর পরিষ্কার করে খেতে খেতে সে আমাদের 3টে বেজে যায়। এই চলছে আমার, এই হয়েছে এক মুশকিল। ছেলের খাবারটা রেডি করে নিয়েছি। আজকে ওকে একটু স্মুদি খাওয়াবো। সকালে আমি বেশিরভাগ দিনই ওকে স্মুদিটাই খাওয়াই, হেলদি ফুড, আর ও খেতেও ভীষণ পছন্দ করে। তো ওই আপেল কলা কেটে সব রেডি করে রেখেছি, এবার উঠলেই শুধু মিক্সিতে দিয়ে পেস্ট করে ওকে খাইয়ে দিব। আর আমাদের আজকে করছি পাস্তা। ঘরে অনেক দিন ধরেই পাস্তার প্যাকেটটা পড়ে আছে, তো করাই হয় না জানেন তো। তো আজকে ভেবেছি পাস্তা করব, কিন্তু একদম আমার স্টাইলে, মানে একদম ঘরোয়া স্টাইলে। আর কয়েকদিন ধরে এমন ঝামেলায় পড়েছি, ঘরের ওয়াশিং মেশিনটা গেছে খারাপ হয়ে। আর এখানকার বাথরুমগুলোতে তো আর সেরকম জামা কাপড় ধোয়ার মতন ব্যবস্থা থাকে না। কী যে মুশকিলে পড়েছি। আজ প্রায় 7 থেকে 8 দিন হয়ে গেল খারাপ হয়ে আছে। জামা কাপড় ধুতে দিয়েছিলাম, ব্যাস সেই জামা কাপড় আর বেরোয়নি মেশিন থেকে, মেশিনের মধ্যেই আটকে গিয়েছে। সেদিন ধোয়া টোয়া হলো, তারপরে যখন মেশিনের দরজাটা খুলতে যাব তখন দেখি আর খুলছে না। সে জামা কাপড় আজ থেকে 7-8 দিন হয়ে গেল সে ভেজা অবস্থাতে মেশিনের ভেতর পড়ে আছে। কৃষ্ণেন্দু ফ্ল্যাটের মেনটেনেন্সে মেল করেছে, কিন্তু সেই ডেট পাওয়াও একটা মুশকিলের ব্যাপার। এখানে কোনো জিনিস খারাপ হলে সে যে কবে ঠিক হবে তার আর কোনো ঠিক নেই। কিছুদিন আগে আমাদের চেনা জানা একজনের বাড়িতে বাথরুমের কল ভেঙে গিয়েছিল। শুনলে অবাক হবেন, কল ঠিক করতে যে প্লাম্বার এসেছিল সে এসেছিল বিএমডব্লিউ গাড়ি নিয়ে, আর সে কল ঠিক করতে নিয়েছিল 50 পাউন্ড, মানে 5,000 টাকা। তাও আবার কলটা আলাদা করে কিনতে হয়েছিল, সেটা আবার সে 5,000 টাকার মধ্যে ইনক্লুড নয়। একটা কল সারাতে যদি 50 পাউন্ড নেয়, তাহলে ভাবুন তো একটা ওয়াশিং মেশিন ঠিক করতে কত টাকা নিতে পারে। পরে জেনে দেখলাম যে ওয়াশিং মেশিন এই সমস্ত জিনিসগুলো ঠিক করতে প্রায় 100 থেকে 150 পাউন্ড এরা চার্জ করে, মানে ওই 10,000 থেকে 15,000 টাকা। ভেবে দেখলাম যে 15,000 টাকায় তো আমাদের দেশে নতুন একটা ওয়াশিং মেশিন হয়ে যাবে। ভাবতে পারছেন কী পরিমাণে চার্জ করে এরা। এই দেখুন, কথা বলতে বলতে পাস্তা প্রায় আমার রেডি। একটু পেঁয়াজ আর ক্যাপসিকাম কাঁচা লঙ্কা ভেজে তার মধ্যে একটু সয়া সস আর টমেটো সস দিয়েছি। আর আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাটা একটু নাড়িয়ে নিয়ে ওর মধ্যে একটু ডিমের ভুর্জি দিয়েছি, আর নামানোর আগে একটু ম্যাগি মশলা ছিটিয়ে দিয়েছি। ব্যাস, ঘরোয়া পদ্ধতিতে পাস্তা আমার রেডি। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি বলছি খুব ভালো লাগে। কৃষ্ণেন্দু কিছু জিনিস অনলাইনে অর্ডার করেছিল, সেগুলিই বোধহয় এলো। আজ আবার বন্ধুরা মিলে লাঞ্চে বাইরে খাবারের প্ল্যান হয়েছে। সেরম কিছুই না, ওই একসাথে একটু টাইম স্পেন্ড করা আর কি। সবাই ঠিক করেছি 12:30টার দিকে একটা জায়গায় মিট করব। ওরা ওদের বাচ্চাদের স্কুলে দিয়ে তারপরে আসবে, কিন্তু আমার তো আর সেটা হবে না। আমার ক্ষেত্রে ব্যাপারটা অন্য রকম। আমি ছেলেকে নিয়েই যাব। তো যাই, কৃষ্ণেন্দুকে পাস্তাটা দিয়ে আসি, তারপরে আমিও খেয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে নেই। মনে হয় মিটিং চলছে, দরজাটা বন্ধ করে রেখেছে। থাক, পরে খাবে। আমি বরং ওটা রেখে দিই, আমি নিজে খেয়ে নিই।
বলছি সবাই একটু হাই করে দাও। ধরো না বাবা, তোমাকে দিব। ওকে সকালে বলেছি আজকে আমরা ঘুরতে যাব, বিরিয়ানি খাবো। তুমি কি বিরিয়ানি খাবে, চিকেন বিরিয়ানি না পনির বিরিয়ানি? বলে কি চিকেন। চিকেন। আজ যে রেস্টুরেন্টে এসেছি এটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, আর জানেন তো একদম আমার ঘরের কাছে, পায়ে হেঁটে ম্যাক্সিমাম 4 থেকে 5 মিনিট। আর এই রেস্টুরেন্টটার নাম হলো বিরিয়ানিওয়ালা। আর বিরিয়ানিওয়ালায় এসে বিরিয়ানি খাবো না তা তো হতে পারে না। এই যে আছি এদিকে আছি। হ্যাঁ মাম্মাম বস। বেরোচ্ছি তো। বাবা যাবে না আজকে। হ্যাঁ বাবা তো অর্ধেকটা তো ফেলে দিচ্ছিস না? ট্রাইটা করছে এটাই অনেক। ও নিজে নিজে খেতে চায়। ভালো তো সেটা। প্যান ভেজালে বোধ হয়। মুখটা খোলা। এই পেছন থেকে কিছু আসলে বলো। কেউ আসবে না, এই বাহিনী দেখলে সবাই চলে যাবে। বাহিনী আসছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আরেকটু আড্ডা দেওয়ার জন্য আমরা চলে এসেছি পার্কে। কিন্তু পার্কে এসে যা দেখলাম যে গতিক সুবিধের নয়। এত উল্টো পাল্টা ঠান্ডা হাওয়া দিচ্ছে যে দাঁড়িয়েও থাকতে পারছি না। এখন ওই রাত 7:30 মতো বাজছে। রাত্রের খাবারের ব্যবস্থা করছি। আজকে ভেবেছি একটু ঘুগনি আর বেগুন ভাজা করব। আজকের দিনটা সবার সাথে মজা করে বেশ ভালোই কাটলো। এখানে যখন প্রথমবার এসেছিলাম তখন একজনকেও চিনতাম না। হাসতে হাসতে থাকতে থাকতে পরিচিত হতে হতে কতজনের সাথে পরিচয় হয়েছে, কত বন্ধু হয়েছে। কিছুক্ষণ ভালো সময় কাটানোর পর দেখবেন সেই রেশটা অনেকক্ষণ মনের মধ্যে থেকে যায়। আজকের ঘুগনিটাতে পেঁয়াজ টিয়াজ আর কিছু দেব না, একদম নিরামিষ করে করব। আর এই হলুদ মটরের ঘুগনিটা খেতে কৃষ্ণেন্দু যে কী ভালোবাসে কি বলবো। আমার আবার কাবলি ছোলার ঘুগনিটা খেতে খুব ভালো লাগে, কিন্তু ওর আবার এইটা ভালো লাগে। কাবলি ছোলাও ছিল ঘরে, কিন্তু ওর যেহেতু এটা পছন্দ তাই আজকে এটাই করলাম। আর এই মটরটা এনেছেও খুব ভালো, খুব বেশি একটা সিটি দিতে হয় না, সহজেই সুসিদ্ধ হয়ে যায়। চলুন, ঘুগনি তো হয়েই গিয়েছে, এবার গরম গরম বেগুন ভাজা করে নেই। শীতকালে গরম বেগুন ভাজা দিয়ে রুটি খেতে কিন্তু বেশ লাগে। আমাদের স্কুলে ফিজিক্যাল এডুকেশনের যে ম্যাডাম ছিলেন উনি আমাদের বলেছিলেন যে বেগুন ভাজা খাওয়া স্বাস্থ্যের পক্ষে মোটেই ভালো নয়, কারণ প্রচুর তেল টানে বেগুন। তাই জন্য আমি বেগুনকে চালের গুঁড়োর ব্যাটারের মধ্যে এভাবে এপিট ওপিট করে একটু ডুবিয়ে নিয়ে তারপরে বেগুনটা ভাজি, তাহলে না তেল অনেক কম টানে। আপনারাও করে দেখবেন এরম করে। এই রকম করে বেগুন ভাজলে বেশ মচমচা একটু ক্রিস্পিও হয় আর খেতেও ভালো লাগে। বেগুনের মধ্যে আমি কিন্তু একটুও হলুদ দেইনি, শুধু ওই চালের গুঁড়োর যে ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম। ব্যাস, দেখুন কত সুন্দর বেগুন ভাজা হয়েছে। আর তেলও একদম কম, দেখতেই পাচ্ছেন একেবারেই তেল কমে অল্প আছে একটু একটু করে বেগুনটা ভেজে নিয়েছি। দাঁড়াও, এখানে বসে, মামামের কাছে বসে। বাটি এটা ধোয়া চালু আর মাথায় দিয়ে বসে থাকে। তখন অনলাইনে যে জিনিসগুলো এলো সেগুলোই এখন আনপ্যাক করছি।
ওই কৃষ্ণেন্দু ঘরের জন্যই কিছু কিছু প্রয়োজনীয় জিনিস অর্ডার করেছিল, সেগুলোই এসেছে। তো চলুন ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একদম ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে এই ব্লগটা দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগের সাথে। আজকের মতন টাটা। টংটা, হ্যাঁ এটা তো দেখে ভালো, কোয়ালিটিটা ভালো আছে। দেখো না, ওটা একটা হ্যাঙ্গারের মধ্যে অনেকগুলো ঝুলবে একসাথে।